সব গাইজ কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ বরাবরের মতো আমি আবারও চলে এসেছি ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের শনি আখড়া ব্রিজের কাছে। এখানে যে মোতালেব টাওয়ার আছে, মোতালেব টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে। তো গাইজ এখানে আপনাদের জন্য কিছু ফ্যান সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে চার্জার ফ্যান, স্ট্যান্ড ফ্যান, টেবিল ফ্যান সহ এবং হাই স্পিড কিছু ফ্যান রয়েছে। তো এখানে যে ফ্যানগুলো আছে এগুলোর প্রাইস এবং মডেল সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানাবো, সেই জন্য হাজির হয়েছি। আপনারা দেখছেন মাইশো আর আমি ইউনুস আছি আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো গাইজ এই ভিডিওতে আমাকে হেল্প করবে। আসসালামু আলাইকুম গাইজ, আমি জাফর আহমেদ। আমি আপনাদেরকে জানাবো আমাদের এখানে আপনার অনেক প্রকারের হাই স্পিড ফ্যান আছে, হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, ছোটো হাই স্পিড ফ্যান আছে, টেবিল ফ্যান আছে। এটার মডেল এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো জাফর ভাই, আমি কাইন্ডলি জানতে চাচ্ছি এখানে যে হাই স্পিড ফ্যানগুলো আছে এটা সম্পর্কে একটু আমাদেরকে বলবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোনি ফ্যান, সোনি 9 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা। 9 ইঞ্চি? হ্যাঁ, 9 ইঞ্চি। এটা কত স্পিডে ঘুরবে? এটা আপনার হাই স্পিড ফ্যান, এটা আপনার 400 RPM এ করবে। 400 RPM, 5টা পাখা দেখা যাচ্ছে। জি জি, এটা হচ্ছে 5টা পাখা। আর এটা হচ্ছে 3টা পাখা। এটা হচ্ছে জনি স্টর্মি। এটার প্রাইস হচ্ছে আপনার 850 টাকা। হ্যাঁ, 850 টাকা। হ্যাঁ, এটাও আপনার 400 RPM এ করবে। এটার মধ্যে 3 পাখা দেখা, এটা হচ্ছে 3 পাখা। হাই স্পিড ছোট ফ্যানের মধ্যে হচ্ছে জনিটাই সর্বপ্রথম এবং ভালো কোয়ালিটির ফ্যান। হ্যাঁ, হেভি টেকসই এবং কয়েলটা অনেক ভালো। এটার কয়েলটা হচ্ছে আপনার তামার, ওটার কয়েলটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে তামার কয়েলগুলো সাধারণত ভালো হয়। জি জি। তো এখানে আরও একটা হাই স্পিড ফ্যান দেখতে পাচ্ছি এবং এটা থেকে বড়, এটা সম্পর্কে একটু বলবেন। এটা হাই স্পিড ফ্যানের মধ্যে আপনার এটা মুভিং করা থাকে না, যেমন এটা আপনার মুভিংটা অপশন আছে, এখান থেকে মুভিং করবে। এটা চাপ দিলে এটা চারদিকে মুভিং করবে। হ্যাঁ, আর একটু এটার ইঞ্চি হচ্ছে 12 ইঞ্চি। হ্যাঁ, সাইজও বড় আছে, আপনার স্পিডও ভালো আছে, বাতাসটাও ভালো হবে। এটার প্রাইস হচ্ছে আপনার 1150 টাকা। 1150 টাকা। জি জি। এখানে হাই স্পিডের ছোট একটা ফ্যান দেখা যাচ্ছে। এটা হাই স্পিড, এটাও হাই স্পিডের 9 ইঞ্চি ফ্যান। এটা সোনি। এটা হচ্ছে নিচের এটা হচ্ছে স্টিলের, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিল, এসএস স্টিল। এটা আরও হেভি করছে, ওইগুলো হচ্ছে যেমন আপনার প্লাস্টিকের, এটা হচ্ছে এসএস স্টিল করছে। এটারও স্পিড ভালো, 5টা পাখা। এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা। 850 টাকা। তো এখানে যে টেবিল ফ্যান দেখা যাচ্ছে এইটা সম্পর্কে, এটা ক্লিক টেবিল ফ্যান। এটা হচ্ছে RFL এর সম্পূর্ণ ক্লিক। হ্যাঁ, এটা আপনি দেখতে ক্রয় করতে পারেন। RFL অরিজিনাল ক্লিক? জি জি জি, এটা RFL অরিজিনাল ক্লিক টেবিল ফ্যান, 3 পাখাওয়ালা। এটা হচ্ছে 3 পাখাওয়ালা। এই অপশনটা হচ্ছে মুভিং এর অপশন। মুভিং অপশন? হ্যাঁ, এটা চাপ দিলে মুভিং হবে, চারদিকে মুভ করবে। এটার মধ্যে কি অন্য কোনো কালার আছে? না, এটার মধ্যে অন্য কোনো কালার নেই বলতে, এটাই কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, অন্য কালার কোম্পানি। এই যে জালি সিস্টেমের ফ্যানটা, 3 পাখাওয়ালা ক্লিকের ফ্যান, এটা কত ইঞ্চি? এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি। 16 ইঞ্চি। 16 ইঞ্চি এই ফ্যানটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা। এইটা হচ্ছে মিরা। এটা হচ্ছে মিরা ফ্যান। এটা হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ডের ফ্যান, মেড বাই থাইল্যান্ড। এটা থাইল্যান্ড থেকে অ্যাসেম্বল হয়। এই ফ্যানটার বাতাসটা একবারে স্মুথলি হবে, বাতাস খুব ঠান্ডা হবে। ফ্যানের মধ্যে সবচেয়ে ঠান্ডা বাতাস দিবে আপনার এই মিরা ফ্যানটা। মিরা ফ্যানটার যে পাখাগুলো আছে এগুলো চাচের? এগুলো চাচের মেবি। কিন্তু কয়েলটা কেমন হবে ভাই? এটার কয়েলটা হচ্ছে তামার কয়েল। এটা তামার কয়েল? হ্যাঁ, এটা সম্পূর্ণ তামার কয়েল এবং হচ্ছে সার্ভিসের দিক থেকে খুব ভালো পাবেন। এটা আপনার অনবরত চলতে থাকে। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 2850 টাকা। 2850 টাকা। এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট আছে? এটার মধ্যে যদি কাস্টমার আসে আমাদের কাছে 5% এক্সট্রা ডিসকাউন্ট পাবে। 5% ডিসকাউন্ট। তো এখানে আরো একটা ফ্যান দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন। শরীফের ফ্যান? এটা হচ্ছে শরীফের। এটা অ্যাকচুয়ালি হচ্ছে রিচার্জেবল ফ্যান। রিচার্জেবল ফ্যান। এটা কি আমরা পোর্টেবল ফ্যান বা চার্জার ফ্যান বলতে পারি? জি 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 জি। ওকে। এটাতে হচ্ছে আপনি এসি ডিসি দুটোটাই সুবিধা পাচ্ছেন। যেমন হচ্ছে আপনি এটা কারেন্ট থাকলে কারেন্ট চলা অবস্থায় চালাইতে পারতেছেন। হ্যাঁ, এবং হচ্ছে কারেন্ট চলে গেলে অটোমেটিক ডিসি আছে, সেটাও কারেন্ট চলে গেলে চালাবেন। ও আচ্ছা, ডিসি সিস্টেম হচ্ছে ফ্যানটার চার্জ হয়ে থাকবে এবং কারেন্ট চলে গেলে চলবে, তাই তো? জি জি জি। এখানে ওপেন করার অপশন আছে না? জি জি জি। এইটাতেই হচ্ছে এই সুইচটা। এটা হচ্ছে আপনার যখন কারেন্ট থাকবে না ডিসিতে দিবেন, এখানে ওপেন। এই ডিসিতে দিলে আপনার চলবে। আবার যখন কারেন্ট থাকবে তখন যদি চালান সেক্ষেত্রে এসিতে দিবে। এসিতে দিবে? হ্যাঁ, এসিতে দিলে চলবে, প্লাস হচ্ছে আপনার চার্জও হবে। আর বন্ধ রাখতে হলে আপনার মাঝের অপশন, এই যে এখন বরাবর যেটা আছে মাঝ অপশন, আপনার এটা হচ্ছে স্পিড। আর যদি লো মিডিয়াম হাই এটা স্পিড করতে পারেন। আর এখানে হচ্ছে এলইডি লাইটের জন্য এখানে একটা লাইট আছে, লাইট অপশন আছে। এখানে লাইটও আছে? হ্যাঁ, লাইট অফ অন করতে পারবেন, লাইট দেওয়া। ও আচ্ছা আচ্ছা, এলইডি লাইট আছে। জি জি। তার মানে এটা চাইলে অন্ধকারে আলোর কাজ করবে? অন্ধকারে আলোর কাজ করবে। এই যে সুপার যে ফ্যানটা আছে স্মার্ট ফ্যান শরীফের, এই ফ্যানটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে আপনার 3250 টাকা। 3250? জি জি জি।
ওকে, এটা হোয়াইট কালার দেখা যাচ্ছে এবং পাখাগুলো আছে ব্লু কালার। হ্যাঁ, জি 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 জি। এটার অ্যাকচুয়ালি আরেকটা বিষয় আছে, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। হ্যাঁ, এটা ব্যাটারি আছে? হ্যাঁ, 6 মান্থ এটা ব্যাটারিতে চলবে। তো গাইজ এখানে এই যে হাই স্পিড ফ্যান, টেবিল ফ্যান এবং চার্জার ফ্যান আরও কিছু কালেকশন আছে। আমি একটু এখান থেকে দেখাচ্ছি। দেখুন এখানে আরও কিছু চার্জার ফ্যান আছে। এই ফ্যানটা সম্পর্কে একটু জানতে চাই। এটাও হচ্ছে শরীফেরই ফ্যান, রিচার্জেবল ফ্যান। শরীফের? হ্যাঁ, এটা হচ্ছে শরীফের স্মার্ট ফ্যান। এটা কত ইঞ্চি? শরীফের স্মার্ট ফ্যান, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি ফ্যান। 14 ইঞ্চি ফ্যান? জি জি জি। এটার পাখার কালারটা কি কালার? এটার পাখার কালারটা হচ্ছে আপনার কমলা কালার? কমলা কালার। কমলা কালার, হ্যাঁ জি জি। এইটার মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে একটা ইউএসবি পোর্ট আছে। এটা ইউএসবি পোর্ট আছে। এটাতে যদি আপনি চান আপনি ফোন চার্জ করতে পারেন এখান থেকে, বা অন্য লাইট চার্জ করতে পারেন। হ্যাঁ, এটার জন্য এটা দেওয়া আছে। ইউএসবি পোর্টটা কি আপনারা দিয়ে দিন? ইউএসবি যে কেবলটা? জি জি, এটা আমরা কেবলটা দিয়ে দিব। আচ্ছা ভিউয়ার্স, এখানে লো, মিডিয়াম এবং হাই স্পিড আছে, সিটিসি অপশন আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলইডি লাইট সিস্টেম আছে। তার মানে এটার মধ্যে কিন্তু অনেকগুলো অপশনস আছে। জি জি। সেই স্মার্ট ফ্যানটার প্রাইস কত? এটার ফ্যানের প্রাইস হচ্ছে 3600 টাকা। কত ইঞ্চি বলেন? এটা হচ্ছে 14 ইঞ্চি। 14 ইঞ্চি 3600 টাকা। 3600 টাকা। এটার মধ্যে 5% ডিসকাউন্ট? হ্যাঁ, এটার মধ্যে 5% ডিসকাউন্ট। সরি তো গাইজ এখানে আরও একটা ফ্যানের কালেকশন দেখতে পাচ্ছেন। আমি একটু যদি বলি আপনাদেরকে, এটাও 5 পাকার এবং এখানে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 5 পাকার। এটা হচ্ছে পাকা 14 ইঞ্চি, এটা হচ্ছে 16 ইঞ্চি। এটার কি আলাদা কোনো বৈশিষ্ট্য? আরেকটা আলাদা একটু বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে এটা হচ্ছে আপনার এন্টি কাটার সিস্টেম, যেটা হচ্ছে আপনার ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হচ্ছে এবং কত পার্সেন্ট চার্জ আছে বা কত পার্সেন্ট চলে গেছে, হ্যাঁ সেটা আপনাকে শো করবে, যেটা অন্য কোনো ফ্যানে করে না। এবং এটার ক্ষেত্রে যে এইটাও আপনার ইউএসবি কেবল সিস্টেম আছে। হ্যাঁ, এসিডিসি দুটোটাই পাচ্ছেন। 5 ভোল্টেজ আউট হবে? জি জি। আর 12 ভোল্টেজ আউট হবে, 12 ভোল্টেজ ইন হবে। ওকে সুপার। আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে টিয়া কালার আর হোয়াইট আছে এর মধ্যে। জি জি। এখানে যে 16 ইঞ্চির স্মার্ট ফ্যানটা আছে শরীফের, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। 3850 টাকা, 5% ডিসকাউন্ট? জি জি, 5% ডিসকাউন্ট। তো জাফর ভাই, আমি আরও কিছু ফ্যানের কালেকশন আমাদের ভিউয়ার্সদের দেখাতে চাচ্ছি। আপনি যদি বলেন, এখানে আমি দেখতে পাচ্ছি একটা জিএফসি ফ্যান আছে। জিএফসি? হ্যাঁ, জিএফসি। এটা হচ্ছে জিএফসি, হ্যাঁ স্ট্যান্ড ফ্যান। এটা হচ্ছে আপনার 24 ইঞ্চি। হ্যাঁ, 24 ইঞ্চি? জি। জিএফসি স্ট্যান্ড ফ্যান। স্ট্যান্ড ফ্যান এশিয়ার? হ্যাঁ, এশিয়ার, বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চার। হ্যাঁ, চমৎকার। গাইজ দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা। এটার একটু ব্যাক সাইডটা দেখাবেন আমাদের? জি, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। এটার প্রাইস হচ্ছে 6200 টাকা। হ্যাঁ, 6200 টাকা এবং হচ্ছে 5 বছর ওয়ারেন্টি আছে এই ফ্যানটায়। এখানে দেখতে পাচ্ছি সোনালী কালার এর ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্যানের মডেলটা এখানে সোনালী কালার হবে, আর এটা হচ্ছে এসএস, আর ভিতরটা হচ্ছে আপনার। পাখাগুলো কিসের ভাই? এটা পাখাগুলো স্টিল। স্টিল? ওকে, চমৎকার স্টিল, যে মরিচা আসবে। এটা কি কোনো ওয়ারেন্টি আছে? হ্যাঁ, এটা হচ্ছে 5 বছর ওয়ারেন্টি পাবে। তো জাফর ভাই, আমি এখান থেকে একটু স্ট্যান্ড ফ্যান দেখাতে চাচ্ছি আমাদের ভিউয়ার্সদের। আমি দেখতে পাচ্ছি এখানে 2টা স্ট্যান্ড ফ্যান আপনারা রেখেছেন। এটা সম্পর্কে একটু বলুন আমাদেরকে। এটা হচ্ছে মিরা, থাইল্যান্ডের। এটা স্ট্যান্ড ফ্যান। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি। হ্যাঁ, 20 ইঞ্চি? জি জি জি। এটার যে স্ট্যান্ডটা নিচে বেসমেন্টটা আছে, বেসমেন্টটা এটা এম আকৃতির নাকি? জি জি। প্রাইসটা কত এটা? এটার প্রাইস 4800 টাকা। 4800। এই পাশে যে মিডিয়ার একটা ফ্যান দেখতে পাচ্ছি আমি, 18 ইঞ্চি ফ্যান। এটা কি 18 ইঞ্চি? জি জি, 18 ইঞ্চি। এটা হচ্ছে 18 ইঞ্চি ফ্যান এবং এটাও বেসমেন্টটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্ল্যাক কালারের। এটা যে কেবলটা আছে, কেবলটা কয় ফিট? 5 ফিট। 5 ফিট কেবল আছে। আপনারা মোটামুটি অনেকটা জায়গায় দূরত্ব রেখে ফ্যানটা চালাতে পারবেন। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। তো ভিউয়ার্স, এখানে আপনারা বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন দেখতে পেলেন। আশা করি এখানে যে ফ্যানগুলো দেখালাম এগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সে চলে আসবেন। আমি শোরুমের ফুল অ্যাড্রেসটা একটু আপনাদেরকে জানাতে চাচ্ছি। কাইন্ডলি ফুল অ্যাড্রেসটা বলবেন? এটা হচ্ছে 2 শনির আখড়া, মোতালেব টাওয়ার, আবেদিন ভবনের পাশেই, গ্রাউন্ড ফ্লোরে। হ্যাঁ, তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।